সীতা দেবীর দেবগণের নিকট বর প্রার্থনা। কৃতাঞ্জলি সুচিন্তিতা প্রার্থনা করেন সীতা, শুনহ যতেক দেবগণ। যদি রাম গুণ নিধি মিলাইয়া দেহ বিধি, তবে হয় কামনা পূরণ। শুনো দেবহুতাসন আর শুনো গজানন, শুনহ আমার পরিহার। মহেন্দ্র বরুণ কাল শুনো সবে দিকপাল, মহাদেব করহ নিস্তার। কাত্যায়নী ভগবতী করজোড়ে করি স্তুতি, প্রতিদেহ রাম গুণমণি। তুমি শিব তুমি ধাতা সকল দেবের মাতা, বেদ মাতা হরের ঘরণী। চন্দ্রমুণ্ড আদি যত পথিলা যে কত শত, দেবগণে করিলা নিস্তার। শ্রীরামের প্রতিদেহ ঘুচাও মনের মোহ, রাম বিনা গতি নাহি আর। প্রমুঠ কঠোর ধনু শ্রীরাম কোমল তনু, কেমনে তুলিবে সরাসন। কত শত বীরগণে না পারিল উত্তোলনে, দারুণ পিতার এই পণ। সীতার এমন মন বুঝিলেন দেবগণ, আকাশে হইল দৈববাণী। শুনগ জনক সুতা, না হইও দুঃখ জুতা, স্বামী তব রাম রঘুমণি। ফুলের ধনুক প্রায় হেলায় তুলিয়া তাই, ভাঙ্গিবেন কৌশল্যানন্দন। দেবতাগণের কথা কভু না হইবে বৃথা, এই কৃত্তিবাসের বচন। শ্রীরাম কর্তৃক হরধনু ভঙ্গ, শ্রীরাম লক্ষণ ভরত শত্রুঘ্নের বিবাহ ও পরশুরামের স্বর, শ্রীরামের প্রাপ্ত হওন বিবরণ। ধনুকের ঘরে রাম গেলেন যখন, ধনুক তোলহ রাম বলে সর্বজন। যত যত রাজা আছে ভাবিল অন্তরে, দেখিব কেমন শিশু ধনুর্ভঙ্গ করে। বিস্মিত হইয়া সবে করে নিরীক্ষণ, ধনুক তোলহ রাম বলে সর্বজন। লক্ষণ বলেন, শুনো জ্যেষ্ঠ মহাশয়, ঘুচাও ধনুক ধরি সবার বিস্ময়। শ্রীরাম বলেন, শুনো গাধীর নন্দন, আজ্ঞা করো করিব কি ধনুক ধারণ। এতেক বলিয়া রাম সহাস্য বদনে, ধনুক ধরেন করে দেখে সর্বজনে। ধনুক তুলিয়া রাম বলেন লক্ষণে, ভাঙ্গিব শিবের ধনু ভয় হয় মনে। ধনুতে অর্পিয়া গুণ বলেন মুনিরে, তাহা করি যাহা আজ্ঞা করিবে আমারে। মুনি বলিলেন, রাম দেখাও কৌতুক, মনোরথ পূর্ণ করো ভাঙ্গিয়া ধনুক। আজ্ঞা পেয়ে শ্রীরাম দিলেন গুণে টান, মর্মর শব্দে ধনু হইল দুই খান। সভায় সকল লোক হারাইল জ্ঞান, ত্রিভুবন সঘনে হইল কম্পমান। হইলেন জনক ভূপতি হরষিত, বাদ্য বাজে মিথিলা নগরে অগণিত। গলে বস্ত্র দিয়া রাজা অতি সমাদরে, নিমন্ত্রণ একে একে সবাকারে করে। সুমন্ত্র ব্রাহ্মণ রামে লয়ে গেল ঘরে, সুমন্ত্রের ব্রাহ্মণী কৌশল্যা নাম ধরে। কৌশল্যার তুল্য কেহ নহে ভাগ্যবতী, মা মা বলিয়া যারে ডাকেন শ্রীপতি। সুমন্ত্র মুনির ঘরে রাখিয়া রামেরে, বিশ্বামিত্র গেলেন যে জনকের পুরে। সীতা দেবী বন্দিলেন মুনির চরণ, আনন্দিত হইল জনক যশোধন। জনক বলেন, প্রভু করি নিবেদন, সীতার বিবাহ জন্য কর শুভক্ষণ। এ কথা শুনিয়া মুনি গাধীর নন্দন, অমনি আইল যথা শ্রীরাম লক্ষণ। মুনি বলিলেন, রাম এই আমি চাই, বিবাহ করিয়া ঘরে যাবে দুই ভাই। শ্রীরাম কহেন, প্রভু নিবেদিত মারে, আমাদহে লয়ে চলো অযোধ্যা নগরে। বহুদিন আসিয়াছি তোমার সহিত, বিলম্ব হইলে পিতা হবেন চিন্তিত। চারি ভাই জন্ম লইয়াছি একদিনে, সে সবারে ছাড়ি করি বিবাহ কেমনে। এ চারি ভ্রাতারে যেই কন্যা দিবে চারি, চারি ভাই বিবাহ করিব ঘরে তারি। এই বাক্য নিঃসরিল শ্রীরামের তুণ্ডে, আকাশ ভাঙ্গিয়া পড়ে কৌশিকের মুণ্ডে। দুঃখিত হইয়া মুনি গেলেন তখন,
জনকের নিকটে দিলেন দর্শন। জনক বলেন, প্রভু করি নিবেদন, সীতার বিবাহ দিন করো শুভক্ষণ। বিশ্বামিত্র বলেন, শুনহ নরপতে, রামের মনন নাহে বিবাহ করিতে। কহিলেন, বহুকাল ছাড়িয়াছি ঘর, বিলম্ব হইলে পিতা হবেন কাতর। যে চারি ভাইকে চারি কন্যা সমর্পিবে, তার ঘরে রামচন্দ্র বিবাহ করিবে। শুনিয়া ভাবেন রাজা করি হেট মাথা, সীতা বিনা কন্যা নাই আর পাবো কোথা। এতেক ভাবিয়া রাজা বিষণ্ণ বদন, শতানন্দ পুরোহিত কহিছে তখন, কেন রাজা হইয়াছ বিচলিত মন, তব ঘরে চারি কন্যা হইবে ঘটন। তোমার কনিষ্ঠ ভাই কুশধ্বজ নাম, তার দুই কন্যা আছে রূপ গুণধাম। তোমার দুহিতা দুই পরমা সুন্দরী, চারি ভাইয়ে সমর্পণ করো কন্যা চারি। শ্রীরামের যে বাসনা হবে সেই মতো, তাহারে জানাও গিয়া সমাচার যত। হরষিত হয়ে মুনি গাধীর কোমর, বার্তা গিয়া দেন তবে রামের গোচর। শুনো রাম, নাহি দেখি ইহাতে বাধক, চারি ভাইয়ে চারি কন্যা দিবেন জনক। রাম বলিলেন, প্রভু করি নিবেদন, সব ভাই হেথা নাই করিব কেমন। ইহাতে বাধক আরো আছে মুনিবর, বিবাহ করিতে নারী পিতৃ অগোচর। আমারে বিবাহ দিতে যদি আছে মন, অযোধ্যাতে মনুষ্য পাঠাও একজন। এতেক শুনিয়া গিয়া গাধীর নন্দন, কহিলেন জনকেরে সর্ববিবরণ। শুনিয়া ভাবেন রাজা ভাবে গদ গদ, বচন মনের অগোচর এ সম্পদ। মুনি বলিলেন, শুনো জনক রাজন, আনিবারে রাজারে পাঠাও একজন। রাজা বলিলেন, মুনি করি নিবেদন, তোমা ভিন্ন কে যাইবে অযোধ্যা ভুবন। এ কথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ঘটক হইয়া যাই অযোধ্যা ভুবনে। এই যশ আমার খুশিবে ত্রিভুবনে, বিবাহ দিলাম আমি শ্রীরাম লক্ষণে। এতেক ভাবিয়া মুনি করিল গমন, সিদ্ধাশ্রমে প্রথমত দিল দর্শন। সুধায় সকল মুনি কি শুনি কৌতুক, রাম নাকি ভাঙ্গিয়াছে হরের ধনুক। মুনি বলে, করিবারে সীতার কল্যাণ, শিব ধনু আপনি হইল দুইখান। বিশ্বামিত্র সিদ্ধাশ্রম পশ্চাৎ করিয়া, গঙ্গার কূলেতে মুনি উত্তরিল গিয়া। গঙ্গা পার হইয়া চলেন মুনিবর, অহল্যা যেখানে ছিল হইয়া পাথর। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া, পবনের জন্মভূমি উত্তরিল গিয়া। পবনের জন্মভূমি থুয়ে কত দূর, তারকার বনে যান কাছে সরজুর। করিলেন সরজুর নিঃসংস্পর্শন, দূরেতে থাকিয়া দেখে অযোধ্যার জন। আসিয়া যে মুনিরাজ রামে লয়ে গেল, একা মুনি আসিতেছে রাম না আসিল। এ কথা কহিল গিয়া দশরথ প্রতি, বজ্রপাত মত জ্ঞান করেন ভূপতি। কান্দিয়া বাহিরে আসি অজের নন্দন, রামে না দেখিয়া কহে কাতর বচন। একা যে আসিলে মুনি, রাম মোর কোথা, হইল প্রত্যক্ষ বুঝি অন্ধকের কথা। কোথা রাম, কোথা বা লক্ষণ গুণনিধি, দরিদ্রের দিয়া নিধি হরিলেন বিধি। যোগ্য রক্ষা হেতু লয়ে গেলে নিজ বাস, ছলেতে করিলে মুনি মম সর্বনাশ। রাক্ষস বধের হেতু লইয়া কুমার, কে জানে বধিবে মুনি পরাণ আমার। বার্তা পেয়ে আসিল রাজার যত রানী, ডম্বুরু হারায়ে যেন ফুকারে বাঘিনী। কৌশল্যা সুমিত্রা রানী হাহাকার করে, প্রমাদ পড়িল আজি অযোধ্যা নগরে। 8 বৎসরের রাম 10 নাহি পুরে, হেন রামে খাইল কি বনে নিশাচরে। আকুল হইল রাজা অজের কুমার, বিশ্বামিত্র ভাবিলেন এ কি চমৎকার। রাজারে বুঝায় যবে পাত্র মিত্রগণ, হেন কালে আইলেন বশিষ্ঠ ব্রাহ্মণ। বশিষ্ঠ বলেন, কহ গাধীর নন্দন, রামের মঙ্গল শুনি জুড়াক জীবন।
এই কথা শুনিয়া কহেন তপোধন, ভালো মন্দ না শুনিয়া কাঁদো কি কারণ? বশিষ্ঠ বলেন, মুনি কহ কি আশ্চর্য, রামে না দেখিয়া কারো মন নহে ধৈর্য। রাম ধ্যান রাম জ্ঞান রাম সে জীবন, রাম বিনা অন্ধকার অযোধ্যা ভুবন। লোটায়ে পড়েন রাজা মুনি পদ তলে, কোথায় লক্ষণ কোথা রাম সদা বলে। বিশ্বামিত্র বলেন, শুনহ যশোধন, পুত্রের বিক্রম কথা করহ শ্রবণ। তারকাকে মারিলেন কৌশল্যানন্দন, অহল্যাকে করিলেন শাপে বিমোচন। কৈবর্তকে কৃতার্থ করিলেন শ্রীরাম, রাক্ষস মারিয়া পূর্ণ করিলেন কাম। জনক করিয়াছিল ধনুর্ভঙ্গপণ, তাহাতে হারিয়া গেল যত রাজগণ। শঙ্করের ধনুক করিয়া দুইখান, লক্ষ্মীরূপা কন্যা রাম পাইলেন দান। চারি কন্যা বিবেক জনক চারি ভাইয়ে, চল মহারাজ শীঘ্র দুই পুত্র লয়ে। এ কথা শুনিয়া রাজা আনন্দ বিহ্বলে, প্রণতি করেন মুনি চরণ কমলে। অযোধ্যাতে তখন পড়িয়া গেল সারা, লক্ষ লক্ষ হস্তি সাজে লক্ষ লক্ষ ঘোড়া। নানা রূপে রথ সাজে অতি সুশোভন, ডাকিয়া আনিল রাজা ভরত শত্রুঘ্ন। পরা করি সবারে করিল নিমন্ত্রণ, অযোধ্যার লোক সব করিল সাজন। অগ্রে রথে চড়িলেন যতেক ব্রাহ্মণ, চড়িলেন রথে রাজা সহপুত্রগণ। বলেন কৌশল্যা দেবী সুমিত্রা দেবীরে, না পাই হরিদ্রা দিতে রামের শরীরে। সুমিত্রা বলেন, দিদি কেন ভাবো আর, রামের নামেতে করি মঙ্গল আচার। লক্ষ লক্ষ পদাতিক চলিলেক সঙ্গে, চক্রবর্তী চলিলেন সৈন্য চতুরঙ্গে। রায়বার পরে ভাট বেদ বিপ্রগণ, মিথিলার এবে কিছু শুনো বিবরণ। সীতারূপে লক্ষ্মী নিজে তথায় জন্মিল, মিথিলা নগর ধনে পূর্ণিত হইল। ঘৃত দুগ্ধে জনক করিল সরোবর, স্থানে স্থানে ভাণ্ডার করিল মনোহর। চাল রাশি রাশি সুমিষ্টান্ন কারি কারি, স্থানে স্থানে রাখে রাজা লক্ষ লক্ষ হাড়ি। হেথা সৈন্যগণ লয়ে অজের নন্দন, সরজু নদীর তীরে দিল দর্শন। সরজু নদীতে রাজা করি স্নান দান, মিষ্টান্ন ভোজন করে মিষ্ট জলপান। তরিতে সরজু নদী উত্তীর্ণ হইয়া, তারকার অরণ্যেতে প্রবেশেন গিয়া। কৌশিক বলেন, শুনো অজের নন্দন, এই বনে তারকা হইল নিপাতন। শুনিয়া বলেন রাজা, অজের নন্দন, তারকা রাক্ষসী প্রভু দেখিব কেমন? তারকার নিকটে গেলেন দশরথ, দেখেন পড়িয়া আছে আগুলিয়া পথ। তারকা দেখিয়া রাজা ভাবিলেন মনে, ইহারে বালক রাম মারিল কেমনে? তারকার বন রাজা পশ্চাৎ করিয়া, পবনের জন্মভূমি দেখিলেন গিয়া। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া, অহল্যার আশ্রমেতে উত্তরিল গিয়া। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া, গঙ্গা তীরে উপনীত হইলেন গিয়া। যে কৈবর্ত শ্রীরামেরে পার করেছিল, রাজার সে নাম শুনি নৌকা সাজাইল। নৌকাতে হইল পার যত সৈন্যগণ, সিদ্ধাশ্রম দর্শন করেন যশোধন। ভূপতি বলেন, মুনি নিবেদন করি, কত দূর আছে আর মিথিলা নগরী? বিশ্বামিত্র বলেন, শুনহ নৃপবর, আছে আর 3 ক্রোশ মিথিলা নগর। মুনিপত্নী সবে বলে রাজা পূর্ণ কাম, যাহার ঔরসে জন্ম লইলেন রাম। সিদ্ধাশ্রম দশরথ পশ্চাৎ করিয়া, মিথিলার সন্নিকটে উপস্থিত গিয়া। আহ্লাদিত প্রজা সব আর সৈন্যগণ, নানা জাতি অস্ত্র খেলে বাজয়ে বাজন। দূত গিয়া বার্তা দিল জনক রাজারে, অনুব্রজে লও রাজা অজের কুমারে। রথ হতে নামিলেন অযোধ্যার পতি, করিলেন জনক আদরে বহু স্তুতি। জনক বলেন, রাজা যদি করো দয়া,
তবে চারি পুত্র দেই চারিটি তনয়া। দশরথ বলিলেন, শুনো হে জনক, সম্বন্ধ হইল স্থির, তবে কি বাধক? উভয়ে হইল শিষ্টাচার সম্ভাষণ, বিদায় হইয়া রাজা করেন গমন। যেই ঘরে বসিয়া আছেন রঘুবীর, সেই ঘরে চলিলেন দশরথ ধীর। পিতার আদেশ পেয়ে হইয়া বাহির, বন্দিলেন পিতৃপদদ্বয় রঘুবীর। লক্ষণ বন্দিল গিয়া পিতার চরণ, রামের চরণ বন্দে ভরত শত্রুঘ্ন। লক্ষণ বন্দিল গিয়া ভরতে তখন, শত্রুঘ্ন আসিয়া বন্দে সদর লক্ষণ। চারি ভ্রাতা পরস্পরে করে আলিঙ্গন, সুখে পুলকিত অঙ্গ অজের নন্দন। ঘাটেতে উতরে কেহ উতরে বা মাঠে, কেহ পাক করি খায় সরোবর ঘাটে। গেলেন বশিষ্ঠ মুনি জনকের ঘর, সভা করি বসেছেন জনক নৃপবর। বশিষ্ঠে দেখিয়া রাজা করে অভ্যর্থন, পাদ্য অর্ঘ্য দিল আর বসিতে আসন। কহিতে লাগিল রাজা জনক তখন, সীতার বিবাহ লগ্ন কর শুভক্ষণ। বশিষ্ঠ সবার মধ্যে জ্যোতিষ মেলিল, পুনর্বসু কর্কটেতে কন্যা লগ্ন হইল। তাহাতে বিবাহ বিধি হইলে ঘটন, স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কদাচন। সেই লগ্ন করিল যে যত বন্ধুগণ, স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ। স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কালান্তরে, কেমনে মারিবে তবে লঙ্কার ঈশ্বরে। করহ মন্ত্রণা এই বলি সারোদ্ধার, লগ্ন ভ্রষ্ট কর গিয়া শ্রীরাম সীতার। নর্তক হইয়া তবে চাও শশধর, নৃত্য কর গিয়া তুমি জনকের ঘর। তব নৃত্য দেখিলে ভুলিবে সর্বজন, অতীত হইবে তবে কর্কট লগন। শুভ লগ্ন করিয়া বশিষ্ঠ মুনি বর, বার্তা লয়ে দিলেন যে ভূপতি গোচর। আনন্দিত হইলেন অজের নন্দন, আয়োজন করিলেন সর্ব আভরণ। ভারে ভারে দধি দুগ্ধ, ভারে ভারে কলা, ভারে ভারে ক্ষীরঘৃত শর্করা উজ্জ্বলা। সন্দেশের ভার লয়ে গেল ভারীগণ, অধিবাস করিবারে চলেন ব্রাহ্মণ। সভা করি বসেছেন জনক ভূপতি, সেইখানে গেলেন বশিষ্ঠ মহামতি। দ্রব্যের যতক ভার এড়িলে গিয়া, বসেন বশিষ্ঠ কুশ আসন পাতিয়া। ঘট সংস্থাপন করে যেমন বিধান, উপরেতে আম্র শাখা নিচে দুর্বাধান। বেদধ্বনি করিতে লাগিলেন ব্রাহ্মণ, সীতারে আনিল দিয়া নানা আভরণ। বসিলেন সীতা দেবী সুবর্ণের পাটে, বেদ মন্ত্র দিল গন্ধ সীতার ললাটে। চারিজন অধিবাস করিল তখন, বস্ত্র পরাইল আর নানা আভরণ। জলধারা দিয়া কন্যা লইলেক ঘরে, জনক ভূপতি সর্বদ্রব্য ব্যয় করে। অধিবাস দ্রব্য লয়ে চলিল ব্রাহ্মণে, শ্রীরামের অধিবাস করে সর্বজনে। বশিষ্ঠ কহেন দশরথে সম্বোধিয়া, চারি তনয়ের কর অধিবাস ক্রিয়া। রাজা বলে, শুনহ বশিষ্ঠ তপোধন, অযোগ্য পবিত এই চারিটি নন্দন। ক্ষৌর কর্ম করিলেন চারিটি নন্দনে, পরে যোগ্য পবিত হইল চারিজনে। রামচন্দ্র বসিলেন বাপের নিকটে, চন্দন দিলেন চারি পুত্রের ললাটে। চারিজনের অধিবাস করিল রাজন, বসন পরায়ে দিল নানা আভরণ। নান্দিমুখ করিলেন যেমন বিধান, নান্দিমুখ উপলক্ষে করিলেন দান। কৌশল্যা ব্রাহ্মণীয়ার যত দাসী লয়ে, আনন্দ করেন সবে রামকে দেখিয়ে। হরিদ্রা মাখায় চারি বরে কুতূহলে, অঙ্গেতে পিঠালি দিল সখীরা সকলে। তোলা জলে স্নান করাইল চারি বরে, মঙ্গল সুতা বাঁধিল তাহাদের করে। মঙ্গল করিয়া বসিলেন চারিজন, দেখিয়া সকলে ভাবে চারি মদন। বান্ধিল অপূর্ব পাক মস্তক মণ্ডলে,
মনোহর মুখ তাহার শোভে বক্ষস্থলে, অঙ্গুলে অঙ্গুরি করে অঙ্গদ বলয়, কর্ণেতে কুণ্ডল দিল শোভে অতিশয়। দিব্য বস্ত্র পরিধান ভাই চারিজন, অপর অঙ্গেতে দিল নানা আভরণ। ক্ষত্রিয় বিবাহ করে চতুর্দোল পরে, সাজাইতে চতুর্দোল কহে নৃপবরে। চতুর্দোল সাজাইল অতিশে রূপস, উপরে তুলিয়া দিল সুবর্ণ কলস। চারিদিকে দিল নানা সুবর্ণের ধারা, ঝলমল করে গজমুখ তার ঝাড়া। গঙ্গা জলি চামর দিলেক ঠাই ঠাই, চতুর্দোল সাজাইল হেন আর নাই।